আজকে আমি গাত্তা আইছিমু। আজকে রবিবার দিন, বন্ধর দিন। আজকে আমি গাত্তা আইছিমু। গাত্তার মাঝে প্রচুর মাছ আছে, আপনারা লগে থাকবা। কতটা মাছ পাই আপনারা দেখাইমু। আর বন্ধুগণ, আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবা, অন্যরে দেখানির সুযোগ সুবিধা করিয়ে দিবা। বন্ধুগণ, হিসা তো হয়ে গেল, তো আপনারা মাছ দেখাইমু কতটা মাছ পাই। তা তো ফুটির ফোনা ফুটি তা কতটা পাই দেখা যাইব, আপনারা লগে থাকবা। যাবা তো সব ইয়েত রাখো, জাঙ্গালো সাইডে রাখো। দেখছি দুইয়া দেখো সুন্দর বহুত বড় চেং আছে, এই চেং বেজান বড় চেং। তো মৃণালে চেং ধরি লইছে, চেঙ্গা চেঙ্গা ধরি লইছে, চেঙ্গা রাখো। এক চেং পাইলে তো আরো হইবার কথা। চেং বাড়াইছি না একটা, তো বন্ধুগণ আরো একটা চেং বাড়াই গেছে। এই দেখুন চেং। ফেলাড়া আইছিল, ফেলাড়া উঠছে। কিতা উঠিছে? ইসা ওভারাই ফেলাড়ার দলে আইয়া উঠিছে নিশা। কোনটার নাম? ও তো রক্তার নাম, বড় গুণ নাম একটা, কি হুড়ুর নাম আটা নেই। ফট করে ধরো, আমার দর্শকে মাছ দেখতা। 2 মিনিটের ভিতরে মাছ ধরা শেষ করো। দর্শক বৃন্দ, আপনারা মাছ পাইলেই বা খুব একটা দেরি হইতো না, দেখাইলেই মো মাছ। এরপরে আর একটা ভিডিওত পাইবা সেফা তোলার মাছ, আপনারা দেখবা। বন্ধুগণ, আমরা গাঁৱত বাড়ি, মাছের অভাব নাই, এবার হইলেও মাছ বন্ধ বিলো এবার যাও খালি মাছ। ওই দো খালি চেং, কালি চেং, কালি চেং, ওই দো চেং, ঠাকুরে চেং ধরি লইছি রে মাই, দুইটা ধরি আস। হ্যাঁ ওই বন্ধুগণ, এখন ফেলইন থেকে মাছ ধরা হইব, ফেলইন তোলা ওর। ফেলইন কত মাছ আইছে নিচার লগে, আপনারা দেখবা। ওই দেখুন প্রচুর মাছ আইছে, তুলতে তো মানুষ 10-12 জন লাগবো। কম মেহনতে বেজান মাছ হইলিছি না, 200 টাকা মাছ হইব মোটামুটি আরামসে একবেলা হইব। চেং চেং, ওই দে চেং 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 দেখুন, 4টা চেং ধরি লাইছি একলা, বুঝরাইন দৌড়াই ধরে। মাছ মারা এটা বহুত মজার এক জিনিস, যে মাছ মারে কইতে পারবো কতক্ষণ মজা লাগে মাছ মারতে। খুব শখের এক জিনিস মাছ মারা। আসলে পয়সা থাকলেই তো গিয়া কিনতে পারবা, কিন্তু মাছ মারা যে নিলাম মজার এক জিনিস আর নাই। তো বন্ধুগণ, আরো 1 সপ্তাহ পরে আবার গাত্তা আইছি, আপনারা দেখো গাত্তার ভিডিও। আর ওই দেখুন এখন জল ছাড়ি দিছি, আর এটার নাম হইলো খাটা, খাটা ফেলাই দিছি। এখন মাছ আইয়া ওখানে লুকাইবা তাকবা। আর ওই দেখুন জল গিয়া গাত্তা ভরে। তো প্রচুর মাছ আছে, ওই দেখুন একটু জল বন্ধর গাত্তা আইসি, কত মাছ পাইলাম আমরা। ওই দেখুন মাছ। আপনারা আমার চ্যানেলও পুরা লগে থাকবা। চ্যানেলের যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই ধরনের নিত্য নতুন মাছের ভিডিও, বাম্পার ভিডিও পাইবা।
আর আজকে ওখানে বিদায় লইলি আর অন্য আরো দিন দেখা হইব অন্য কোনো ভিডিও লইয়া সব ভালো থাকবা সুস্থ থাকবা।